আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আমি আজকে করতে যাচ্ছি 3 AM স্লাইম মেকিং চ্যালেঞ্জ। সো এখন রাত 3টা বাজে, আমার বাসায় শুধু আমি জেগে আছি আর সবাই ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছেন সব চুপচাপ। সো তাই আমি একটু আস্তে কথা বলছি, হয়তোবা আমি এডিট করার সময় ভলিউমটাকে বাড়িয়ে দিব। বাই দ্য ওয়ে গাইজ, ইগনোর মাই হ্যান্ডস, দেখতেই পাচ্ছেন এর অবস্থা মেহেদির, কারণ রেইনবোজ আজকের ভিডিওটা কিন্তু একটু ক্রিপি হতে যাচ্ছে। সো গাইজ, এখন 2টা 59 বাজে, আমি আর 1 মিনিটের মধ্যেই শুরু করব। বাই দ্য ওয়ে রেইনবোজ, আমাকে ফ্যানটা বন্ধ রাখতে হচ্ছে, তার কারণ বুঝতেই পারছেন, তাহলে কথা বোঝা যাবে না, যেহেতু আস্তে কথা বলতে হচ্ছে। সো গাইজ, দেখতেই পাচ্ছেন অলরেডি 3টা বেজে গিয়েছে। সো এখন আমি স্লাইমটা বানানো শুরু করব। তার জন্য ফার্স্ট আমি একটি বোল নিয়ে নিচ্ছি এবং কিছুটা পরিমাণে পোলেক্স গাম দিয়ে দিচ্ছি। আমি এখানে ক্লিয়ার গ্লু ইউজ করছি পোলেক্স গামের, আপনারা যে কোনো ধরনের ক্লিয়ার গ্লু নিতে পারেন। তো আমি এখন এটাকে ঢেলে দিব। সো আমি যেহেতু একটু ফ্লাফি স্লাইম চাই, তাই এখন একটু শেভিং ফোম দিয়ে দিব। এতটুকুই এনাফ আই গেস। এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। গাইস, আমাদের এলাকার সবাই ঘুমাচ্ছে, এখানে শুধু আমিই জেগে আছি এবং রাত 3টা বাজে স্লাইম বানাচ্ছি বসে বসে, সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর রেইনবোজ, আমি আজকে আলাদা করে ভয়েস দিচ্ছি না, আজকে এই ভিডিও বানানোর টাইমেই কথা বলছি, তাহলে ইয়েটা আরও বেশি ফিল করা যাবে, ক্রিপিনেসটা। তো এটা খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। আর এখন আমি এর ভিতর কিছুটা পরিমাণে অ্যাক্টিভেটর দিয়ে দিব। রেইনবোজ, আমি জানি না, আমার কোনো কারণ ছাড়াই ভয় লাগছে। তো রেইনবোজ, দেখতেই পাচ্ছেন আমাদের স্লাইমটা কিন্তু হয়ে আসছে। তো এটাকে এখন আমি এখানে ঢেলে নিচ্ছি। ও মাই গড রেইনবোজ, এটা কি হচ্ছে? লাইট কেন বারবার বন্ধ হয়ে যাচ্ছে? গাইস, এটা কি হলো? আমি কিছুই বুঝতে পারছি না। ও মাই গড, এখানে রক্ত কোথা থেকে এলো? পুরো স্লাইমটা লাল এবং পাম্পকিন এগুলো কোথা থেকে এলো? রেইনবোজ, আমি এখন আপনাদেরকে দেখাবো আসলে কি করা হয়েছিল। সেটা করার জন্য ফার্স্টে একটু স্লাইমটাকে নিট করে নিচ্ছি। আমি দেখেছি ইউটিউবে অনেক ইউটিউবাররাই এমন করেছে। তো স্লাইমটিকে আমি একপাশে সরিয়ে নিচ্ছি এবং আমি একটু ক্লে নিয়ে নিলাম। এখান থেকে আমি কিছুটা পরিমাণে ক্লে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আর এখন একটু নিট করে নিচ্ছি। এখন একটি রাউন্ড শেপ দিয়ে নিব। সো রেইনবোজ, আমার গোল করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন ক্লের সাথে যেই টুলটি পাওয়া যায় সেটি দিয়ে আমি এখানে কিছুটা দাগ কেটে নিব কুমড়ার মতো। আমি এখানে ক্রিপি একটা পাম্পকিন বানাতে চাচ্ছি। তো আমার এখানে কুমড়োর মতো ডোরা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি একটি সবুজ কালার ক্লের সাহায্যে উপরের একটি দাগ দিয়ে নিব। আর এখন একটি ফিক্স পেনের সাহায্যে মুখটি এঁকে নিব। কালারটা কিন্তু আসলে আরো সুন্দর, বাট ক্যামেরা ক্যাচ করতে পারছে না। সো আমি এরকম কয়েকটা পাম্পকিন বানিয়ে নিয়েছি। আর এখন আমাদের স্লাইমটাকে এখানে বসিয়ে দিব। আর এখন এর ভিতর কিছুটা পরিমাণে ফুড কালার অ্যাড করে দিব।
গাইস দেখতে পাচ্ছেন এটা কতটা পরিমাণে ক্রিপি লাগছে। আর এখন আমাদের তৈরি করে নেওয়া পাম্পকিনগুলোকে এখানে বসিয়ে দিব। তো রেইনবোস, আপনারা তো দেখেই নিলেন আমি এই হরিবল স্লাইমটা কিভাবে বানালাম। তো এখন আমি আপনাদেরকে স্লাইমটা একটু মিক্স করে দেখাচ্ছি। রেইনবোস, স্লাইমটি যেভাবেই বানানো হোক না কেন, স্লাইমটি কিন্তু খুবই ভয়ঙ্কর লাগছে। কালার দেওয়ার কারণে কিন্তু আমাদের স্লাইমটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। বাট হরর স্লাইম এরকমই হওয়া উচিত আই গেস। তো রেইনবোস, আমি এর ভিতর কিছুটা পরিমাণে অ্যাক্টিভেটর অ্যাড করে দিব যেহেতু এটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। আমার কিন্তু খুবই মজা লাগছে, আবার হালকা ভয়ও লাগছে যেহেতু একা একা এত রাতের বেলা। ও মাই গড, আমি এখন অ্যাক্টিভেটর এবং শেভিং ফোম দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব যতক্ষণ না পর্যন্ত নন স্টিকি হয়ে যায়। সো রেইনবোস, আমার স্লাইমটাকে অ্যাক্টিভেট করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। স্লাইমটিকে মিক্স করার পর কালারটি কিন্তু খুবই সুন্দর এসেছে। স্কেরি স্লাইম বানানো হলেও কিন্তু আমার খুবই ভয় লাগছে। ট্রাস্ট মি গাইস, আমি সত্যিকারই 3টা বাজে এটা করছি, মানে রাত 3টা বাজে। সো আমার খুবই ভয় লাগতেছে, এমনকি আমি হাত ধোয়ার জন্য উঠতে পারতেছি না, মানে এমন অবস্থা হয়েছে আমি এখান থেকে ওখানে যেতে পারতেছি না আমার বেসিনের কাছে। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি ভিডিওটাকে শেষ করার চেষ্টা করব। আপনাদেরকে একটু স্লাইমটা দেখিয়ে নিচ্ছি শেষ পর্যন্ত কেমন হলো। এটা খুবই শাইনি আর ফ্লাফি আর হালকা বাটারিও হয়েছে যেহেতু আমরা ওই ক্লেটাকে ইউজ করেছিলাম। রেইনবোস, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন ইউটিউব থেকে স্লাইম টেস্টিং পার্ট 3 দেওয়ার জন্য। সো সেই ভিডিও কয়েকদিনের মধ্যেই আসবে। রেইনবোস, ভিডিওতে কোনো রকম কিছু দেখা না গেলেও, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখা না গেলেও আমার কাছে খুবই ভয় লাগছে যেহেতু আমি একা, আপনারা বুঝতেই পারছেন। এই ভিডিওটা করতে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে, বুঝতেই পারছেন রাত 3টা বাজে উঠে করা লাগছে। আর যেহেতু ঈদেরও পর, সো 3টা বাজে তো এখন আর কেউ উঠবে না, তো আমারই করা লাগছে এটা। স্লাইমটা কিন্তু খুবই ফ্লাফি। আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি আমাকে আরও অন্য ধরনের ইন্টারেস্টিং কোনো চ্যালেঞ্জ দিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করার চেষ্টা করব। If you rainbows have enjoyed this video, then give this video a big thumbs up and do comment, share and subscribe. Bye!